তো দেখো এই যে বথুয়া শাকগুলো আমি ভালোভাবে কুচি করে ধুয়ে নিয়ে এসেছি। আর এখানে গ্যাসটার মধ্যে কড়াইটা আগে বসিয়ে দিয়েছি, আর গ্যাসটা জ্বালানোই ছিল। তো তাড়াতাড়ি করতে হবে। তো শাকটা দেখো আমি এখন এই কড়াইয়ের মধ্যে দিয়েছি। একদম সেকালের স্টাইলে ঠাকুমা দিদিমার হাতের স্বাদ পাবে এইভাবে বথুয়া শাক রান্না করলে, দারুণ লাগে খেতে। এই দেখো এখন এটাকে সুন্দর একটুখানি লবণ দিয়ে, তোমরা চাইলে ঢাকা দিতে পারো, কিন্তু আমি ঢাকা দেবো না। তো দিয়ে দিচ্ছি একটুখানি লবণ। তো দেখো শাকটাকে আমি এরকম মানে ভালোভাবে থেঁতা ব্যথা করে নিচ্ছি। এইভাবে খেতে কিন্তু এই বথুয়া শাকটা দারুণ লাগে। তো দেখো শাকটা এইভাবে আমি জলটা পুরো শুকিয়ে নিয়েছি, কারণ শাকের যেহেতু ভিটামিন সেই জলটাই, এর জন্য আমি ফেলি না, এটার সাথে মিশিয়ে দিই। তো এখন শাকটাকে নামিয়ে নিচ্ছি। তো দেখো কড়াইটাকে ধুয়ে আমি বসিয়ে দিয়েছি সুন্দর করে আবার, আর তেল দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য। এই শাকের মধ্যে কিন্তু খুব একটা তেলের দরকার হয় না, আর এইভাবে শাক ভাজলে একদম ঠাকুমা দিদিমার হাতের স্বাদ পাবে, আর দারুণ লাগে খেতে। দেখো এখানে আমি 2টো রসুন নিয়েছি, একদম থেতো করে নিয়েছি, আর এখানে 4-5টা কাঁচা লঙ্কা নিয়েছি। অবশ্যই ঝালটা একটু কম বেশ করে নেবে। আর এই শাকে শুকনো লঙ্কা ভাজা খেতে কিন্তু সেই লাগে। তো আর কি শুকনো লঙ্কা নেই, তো আমি খুব মিস করছি শুকনো লঙ্কাটাকে। তো যাই হোক, এখন ফোড়নের জন্য দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর হচ্ছে রসুন। তো দেখো এখানে দিয়ে দিচ্ছি কালো জিরা। এ প্রিয়া, এই শাকটা দিয়ে দিলাম। এখন এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এইভাবে বথুয়া শাক খেতে কিন্তু হেভি টেস্টি লাগে। পুরো গরম ভাতে 1 থালা ভাত খেয়ে নেবে একদম, যেহেতু আমি লবণ দিয়েছি আর লবণ দেওয়ার দরকার নেই। তো দেখো শাকটা আমার পুরো হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে নেব। তো এটাতে কিন্তু আমি হলুদ দিইনি, একদম সবুজই রেখেছি। এরকম খেতেই আমার বেশ লাগে, ভাতটা একদম সবুজ করে মাখবো। তো দেখো শাকটা পুরো নামিয়ে নিয়েছি, একদম সবুজ হয়ে গেছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। আর চ্যানেলটা যদি নতুন হও সাবস্ক্রাইব করতে ভুলবে না। প্রিয়াঙ্কা সুইট কিচেন থেকে, প্রিয়াঙ্কার তরফ থেকে রইল অনেক অনেক ভালোবাসা। আর এই শীতে একটু সেকালের স্টাইলে ঠাকুমা দিদিমার হাতের মতো স্বাদ পাবে এইভাবে গরম ভাতে খেলে পরে। তো এইভাবে একবার বথুয়া শাক রান্না করে নিও। টাটা।